আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি বুরহানুদ্দিন আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তা ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি Sf-11Pro একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা আমরা আগেও অ্যাড দিয়েছি। এটা নতুন করে দেওয়ার কারণ হচ্ছে এটা আগের চেয়ে একটু আপডেট হয়ে চলে আসছে, নতুন মডেল আর কি, একটু আপডেট হয়ে আসছে। এই জন্য নতুন করে আমরা অ্যাড দিতে আসছি। আর আগের চেয়ে কোয়ালিটিটাও একটু বেটার, সাউন্ড কোয়ালিটিও বেটার, সাউন্ডটা একটু দূরের থেকেও টানে আগের চেয়ে। মোটামুটি চমৎকার আর কি, আগের চেয়ে অনেক চমৎকার। এক কথায় এই মাইক্রোফোনটা একটা আপডেট মাইক্রোফোন। আগের যে 11 Pro ছিল, সেই 11 Pro থেকে এটা একটু আপডেট করা হয়েছে। যেরকম আগের 11 Pro মাইক্রোফোনটা আমরা আপনাদেরকে একটু দেখাই, যে আগেরটা আপনার এক সাইডের থেকে ভয়েসটা নিত, আর এটা চারি সাইড থেকে আপনার ভয়েসটা নিবেও। অর্থাৎ ডুয়েট যে সঙ্গীতগুলো আছে সেগুলো পরিবেশন করতে পারবেন এই মাইক্রোফোনে। তো দেখেন মাইক্রোফোনটা কত চমৎকার। আসলে মাইক্রোফোনের সাথে একটা খাঁচা দেওয়া আছে, এটা শক মাউন্ট দেওয়া আছে। শক মাউন্টটাও আগের চেয়ে অনেক উন্নত কোয়ালিটির, আপনারা দেখতে পাচ্ছেন। এই শক মাউন্টটা একটা সেট করে আমরা রাখছি অলরেডি। আর এটা সেটিংয়ের সিস্টেমটা হচ্ছে নিচে একটা প্রেস সিস্টেম আছে, এটা একটু ঢিলা দিয়ে তারপর এটা এইভাবে লাগায়ে আপনার এটা প্রেস করলে মানে আগের চেয়ে শক মাউন্টটাও অনেক উন্নত কোয়ালিটির। সব মিলে অনেক চমৎকার একটা মাইক্রোফোন। আর আগের আপনার যে মাইক্রোফোনটা ছিল তার কার্টুনটা ছিল সাদা কার্টুনের, আর এখনকার যে 11 Pro মাইক্রোফোন দেখেন অরিজিনালগুলা, তার কার্টুনটা হচ্ছে এটা। 11 Pro অরিজিনাল কার্টুন হচ্ছে এটা, বর্তমানে যেটা আমাদের কাছে আসছে। এবং মাইক্রোফোনটা আসলে অনেক হেভি। আপনি যখন নিবেন তখন হাতে নিলে আসলে বুঝতে পারবেন এটা কত হেভি মানের, এবং ভয়েস কোয়ালিটিটাও অত্যন্ত ভালো আর কি। ভয়েস কোয়ালিটিটা আমরা এটা একটা আনবক্সিং করে আপনাদের দেখাই আসলে কি কি এখন আমরা এর সঙ্গে পাচ্ছি। সো ভিউয়ার্স, দেখুন আমরা একটা ইনটেক প্রোডাক্ট আনবক্সিং করে দেখছি আর কি, যে এই মাইক্রোফোনটায় কি কি আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওই মাইক্রোফোনটা, আপনাদের সেই কাঙ্ক্ষিত Sf-11Pro মাইক্রোফোন। এর সঙ্গে থাকছে একটা অডিও কেবেল, চমৎকার অডিও কেবেল। আর সঙ্গে থাকছে ওই যে শক মাউন্টটা আমরা আসলে বলছিলাম, ইনটেক শক মাউন্ট। এই শক মাউন্টটাই খুবই চমৎকার একটা শক মাউন্ট, উন্নত কোয়ালিটির। আর থাকছে ক্যাটালগ। এই পুরো প্রোডাক্টটি আপনারা মূল্য যে আগের মতোই রাখছি, কিন্তু যেহেতু প্রোডাক্টটা অনেক উন্নত কোয়ালিটির আসছে, তারপরেও আমরা এটার দামটা বাড়াইনি, আমরা আগের মূল্যেই রাখছি। প্রোডাক্টের দাম মাত্র 3000 টাকা। আর ভিউয়ার্স, যারা আপনি প্রোডাক্টটি সরাসরি আমাদের থেকে সংগ্রহ করতে চান, তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ইলেকট্রনিক জোন, দোকান নম্বর 47, বাইতুল মুকাররম, ঢাকা। আর আপনাদের শোরুমটা সপ্তাহে কয় দিন খোলা থাকে? হ্যাঁ, সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবার সাপ্তাহিক বন্ধ আমাদের। আর ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু বুকিং মানি দিতে হয়। তা ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন। আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।